যার সাথে বিয়েটা হবে ভেবেছিলাম, আর সেই হাসি মুখে আমার বিয়ের সব কাজ করছে। এবার তুমি দিদিয়াকে হেল্প করো। অনেক হয়েছে নাচ গান, এবার তো শাওনের গায়ে হলুদটা দিতে হবে নাকি রাইমা? বিথিকা চলো। দিদির হাত ধরলে কেন শাওন? হলুদটা লাগাতে দে। দাঁড়াও কাকিমা, আমার গায়ে হলুদ এত সিম্পলি হয়ে যাবে? সবাই যে এত নাচানাচি করছে, আনন্দ করছে, আমি করব না? বিয়ের কোণে এত নাচে না শাওন, আর তাছাড়া সবাই তো এতক্ষণ ধরে নাচ গান করে অনেক এনজয় করলো, তাই না? এবার একটু আমরা রিচুয়ালস এর দিকে মন দিই। আজ আমার বিয়ে, আর আমি তো এখনো অবধি একবারও ঠিক করে নাচতেই পারিনি। তুমি শুভকে একটা গান চালাতে বলো, আগে আমি মন ভরে নাচবো, তারপর গায়ে হলুদের সব রিচুয়ালস হবে। কিন্তু এসব করতে গেলে তো আরো দেরি হয়ে যাবে, তাই না বীরু? থাক না দিদি, আজ যখন একটু আনন্দ করতে চাইছে তুই বাধা দিস না। শুভ, যাও। ম্যাডাম তো একটু আগেই মন মরা ছিলেন, এখন হঠাৎ কি হলো না? প্লিজ ঠাকুর, কিছু করো, আমার হাতে আর সময় নেই। তুমি এমন কিছু করো যাতে মন্দারের গায়ে ছোঁয়ানো হলুদ আমার গায়ে না লাগে। এ তো ঘোর অমঙ্গল। কি হলো শাওন? একটা কোনো অঘটন না ঘটা অব্দি তোমার শান্তি হয় না, তাই না? কতবার আমি বললাম আগে আমরা গায়ে হলুদটা সেরে নি, তা না? প্লিজ আমি সবাইকে বলছি এখন এসব নাচ গান বন্ধ হোক, আমাদের একদম সময় নেই, দেরি হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি আমাদের গায়ে হলুদ ছেড়ে আশীর্বাদ ছেড়ে ভেনিউতে পৌঁছাতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। ইমা জেম্মা, এই হলুদটা তো মাটিতে পড়ে গেছিল। এই নোংরা হলুদটা দিদিয়া স্কিনে লাগালে তো পুরো র্যাশ উঠে যাবে। না না, এই হলুদটা মাখতে হবে না দিদি, বলছি গায়ে হলুদের কিছুটা হলুদ এক্সট্রা আগে থেকে রাখা ছিল, আমি বরং সেটাই নিয়ে আসি, ওটা মন্দারকে ছুঁয়ে তারপর শাওনের গায়ে লাগিয়ে দিলে তো হয়ে যাবে। মা, আমি হলুদটা নিয়ে আসছি, আমি জানি কোথায় রাখা আছে। জানিস তো বাবা, শোনো জানি শোনো, তুমি তাড়াতাড়ি গিয়ে নিয়ে এসো, কিন্তু সাবধানে আনবে, যাও। কি অদ্ভুত ভাগ্য আমার, যাকে ভালোবাসতে শুরু করেছিলাম, যার সাথে বিয়েটা হবে ভেবেছিলাম, আর সেই হাসি মুখে আমার বিয়ের সব কাজ করছে। আমার জন্য অন্যের গায়ে ছোঁয়ানো হলুদ আনতে যাচ্ছে। আমি তো ছোট, আমি বিয়ে দিতে বারণ করলে কেউ আমার কথা শুনবে না। তুমি ছাড়া বড়রা কেউ আমার কথাই শোনে না। তাই প্লিজ এবার তুমি দিদিয়াকে হেল্প করো।